আসসালামু আলাইকুম। এখন শীতের সময় কেতলি, ইলেকট্রিক কেতলি খুবই প্রয়োজনীয় একটা জিনিস। গোসল করতে যান, অজু করতে যান, সব ক্ষেত্রে পানি গরম করার জন্য দ্রুত দ্রুত গরম করার জন্য কেতলি। তা আসলে কোন কেতলি কিনবেন, কোন কেতলির কীরকম দাম? এখানে 6টা কোম্পানি কেতলি আছে, 5টা কোম্পানি আছে, আরও কয়েকটা কোম্পানি আছে। আমি আপনাদের এই 5টা কোম্পানি কেতলি সম্পর্কে ধারণা দিব। এটা হচ্ছে নোভা কোম্পানি কেতলি। এই কেতলিটা অবশ্য অরিজিনাল নোভা কোম্পানির না, 2 নম্বর নোভা। কারণ অরিজিনাল নোভার লোগো এরকম না। অরিজিনাল নোভার লোগো আপনাদের দেখাচ্ছি আমি। এটা হচ্ছে অরিজিনাল নোভা, হ্যাঁ, এবং অরিজিনাল নোভার লোগো হচ্ছে এটা। এটা হচ্ছে অরিজিনাল শরীফ সিংহমার্কা, শরীফ মেলামাইনের একটা প্রোডাক্ট, এবং এটা খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। একটু খুলে দেখাই। আর এটা হচ্ছে পানি দেওয়ার পরে যখন পানিটা ফোটে দেখতে অনেক সুন্দর লাগে। ভিতরে একটা লাইটিং সিস্টেম আছে, পানিটা ফুটলে অস্থির একটা আসে। হ্যাঁ, এটার আপনার কয়েল গ্যারান্টি পাবেন 1 বছর। হ্যাঁ, এটার কয়েল চেঞ্জ করা যাবে বডি সহ। আর এটা হচ্ছে ভিশনের 005 হচ্ছে মডেল, 950 টাকা হচ্ছে দাম। আর এই কেতলিটার সুবিধা হচ্ছে 1 বছরের ভিতরে যদি কয়েল কেটে যায় আপনি নতুন পাবেন। শুধু প্লাস্টিকটা চেঞ্জ হবে না, কিন্তু স্টিলের যে বডিটা আছে এটা উঠে এলা তো, এটাও দেখাই। এই যে ভিশনের এই কেতলিটা, এটা হচ্ছে 1.8 লিটার, 005 হচ্ছে মডেল। এটা আপনি যদি এই কয়েল কাটে যায়, কারণ এই কয়েলটা হচ্ছে সম্পূর্ণ ঢালাই বডির সাথে, সেক্ষেত্রে কয়েল আপনার আলাদা চেঞ্জ করা যাবে না, ডাইরেক্ট চেঞ্জ হবেন এই বডি সহ। ওই যে ভিতরে ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানির। এটা যদিও বলে ইন্ডিয়ান, আসলে ইন্ডিয়ান না। এটার দাম হচ্ছে অনলি 750 টাকা। শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন 1 বছর, কয়েল কাইটে গেলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না। কাজের এই কেতলিটা অবশ্য খুব কোয়ালিটি সম্পন্ন কেতলি, নতুন আসছোরা, এবার এই বছরই মার্কেটে আসছে। আরও কিছু মডেল আছে, আপাতত এখনও আসে নাই, আসবে। এই কেতলিটাও দেখাচ্ছি আপনাদের। পলিথিনটা টানুন তো। দেখেন, এটা সাইজ কিন্তু কোম্পানির থেকে লেখা আছে 1.8, বাট এটা সাইজ কিন্তু অন্য অন্য কোম্পানির 1.8 থেকে অনেক বড়। এইটারও কয়েল গ্যারান্টি হবেন 1 বছর। এবং এটা যেখানে যতগুলা কেতলি দেখেন সব থেকে হাই কোয়ালিটি কেতলি এটা। এবং ভিতরে স্পেস দেখেন, এখানে আমার মনে হয় 2.5 লিটার থেকে 3.5 লিটার পানি ধরবে, কিন্তু বডি সাইজ দেওয়া আছে 1.8। কিন্তু এটা হয়তো কোম্পানি কী কারণে করছে জানি না, কিন্তু সাইজ অনেক বড়। বিশনের এই যার একটা কেতলি আছে, এটা ডাবল পার্ট, এক পার্ট স্টিল, উপরে পার্টে প্লাস্টিক। এটা 1200 টাকা কোম্পানির রেট। ও আর যে গাজের এই কেতলিটার রেট হচ্ছে 1400 টাকা। এটা 1400 টাকা হলেই নিতে পারবেন সবাই, এবং খুব কোয়ালিটি সম্পন্ন জিনিস। এবং কেনার সময় অবশ্যই চেষ্টা করবেন ভিশনের কেতলি অথবা গাজের কেতলি কেনার জন্য, কারণ ভিশনেরটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কয়েলের, গাজেরটাও রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কয়েলের 1 বছর। আর শরীফেরটা আছে, কিন্তু শরীফেরটা সার্ভিস পাইতে একটু দেরি হয়। এটাও আপনি ওয়ারেন্টি, রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, কিন্তু দেরি হবে, একটু সময় সময় লাগবে। ধন্যবাদ সবাইকে। সবাই পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।